লা লা। এ বাবা, কুকুর ছানাগুলো তো মরে যাবে। কুকুর ছানাগুলোকে তুমি বাঁচাও প্লিজ। নো নো নো। কুকুর ছানা দুটো তো মরে যাবে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এই সিরিজ দিয়ে হাওয়া করে শরীরটা একটু ফুলিয়ে নিই। আরে এই তো হয়ে গেছে, এবার যাই। বন্ধুরা, বল্টু কি কুকুর ছানা দুটোকে বাঁচাতে পারবে? তো সেটা দেখার আগে আপনি স্টুডেন্ট হয়ে থাকলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন। আর আপনি কোন ক্লাসে পড়েন নিচে কমেন্ট করে যান। এই তো ধরে নিয়েছি। এ বাবা, আরে এই তো বল্টু কুকুর ছানা দুটোকে বাঁচিয়ে নিয়েছে। থ্যাংক ইউ বল্টু।